সবাইকে গুড ইভিনিং। এই দেখো আমি কাঢ়া বানাচ্ছি। তোমাদের দাদার খুব কাশি হয়েছে, তাই কি কি দিচ্ছি দেখো। এই দেখো দারচিনি, লবঙ্গ, এলাচ, আর এই দেখো তুলসী পাতা। দেখো কাঢ়াটা বানাচ্ছি, তোমাদের অনেক জেনে থাকলে তোমাদের সুবিধা হবে। দেখো জলটা বসিয়ে দিয়েছি গরম হতে, এর মধ্যে আমি তেজপাতাটা দিয়ে দিলাম, আর এইগুলো সব একসঙ্গে থ্যাতো করে নিয়েছি। এবার এগুলো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। তুলসী পাতাটাও থ্যাতো করে নিলাম, তারপর দিয়ে দিলাম। এটা মোটামুটি 5 মিনিট একটু ফুটিয়ে নিতে হবে। এই কাঢ়াটা ফুটছে, জলটা ফুটছে দেখো। এটা এখন তো সিজন চেঞ্জ, এখন ঠান্ডা গরমের সময়, তার জন্য ছোটো বড়ো সবার ঠান্ডা লেগে যাচ্ছে। তার জন্য এই কাঢ়াটা এটা যদি তোমাদের জানা থাকে তাহলে তোমরা তাদের করে দেবে, দেখবে খুব ভালো। ঠান্ডা লাগার জন্য, কাশির জন্য খুব ভালো, খুব উপকারও পাওয়া যায়। আমার কাঢ়াটা তৈরি হয়ে গেছে, দেখো কালারটা। এর মধ্যে একটু হানি মিশিয়ে দেবে, একটু মধু দিয়ে দেবে, দিয়ে খাবে, দেখবে কাশি, ঠান্ডা লাগা সব কমে যাবে। ভালো লাগলে তোমরা একটু কমেন্ট করে দিও, আমাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে।